What are you doing, Mama? এই যে আমি একটা স্কুইশি বানাবো। ওকে, তাড়াতাড়ি বানাও, আমি এসে দেখবো না। ঠিক আছে, এই যে এটা লাগবে, এইটা মানে বেশি প্যাকটা, এই স্লাইমটা ডোরেমনের, আর লাগবে হচ্ছে এই স্টিকার্স। সো আমি একটা স্কুইশি বানাবো। সো চলো, আমার ফার্স্টে আর অলসো স্পঞ্জ। সো আজকে ফার্স্টে এইটা স্পঞ্জটা ঢোকাতে হবে। আমার স্মল পিসেস 10টাই দিতে হবে খালি। এবার চলো, স্পঞ্জ দেওয়া হয়ে গেছে, এখন এটাকে এখানে রাখি। এবার এখন স্লাইমটা দিতে হবে। কোন কালার চুজ করতে হবে? এই যে এই ব্লু ওয়ানটা, না এই রেড ওয়ানটা, পিঙ্ক না ইয়েলো? দেখি কে কমেন্টসটা কী বলছে। তোমরা চুজ করেছো পিঙ্ক। এবার দেখি পিঙ্ক দেখি হয়। বাবা, পিঙ্কটা কীরকম গ্লিটারি। চলো এটাকে বার করি। ও কি বানাচ্ছিস? ওই তো স্কুইশি। স্কুইশি এই যে এরকম, তারপরে ও এরকম ফিসাং ফিসাং, তারপর এইগুলো বার করতে হবে। 10 মিনিটস একটু দাঁড়া তো। এবার বার করা হয়ে গেছে। এখন দেখো, উই এখন আমরা করব হচ্ছে এইটাকে এখানে ঢোকানোর। সো চলো এখানে ঢোকাই। এটা খুব হার্ড আছে ঢোকাতে, কিন্তু সে আমি ট্রাই করছি। ট্রাই করাটাই সম্ভব, পটপট করেই বলছে। বাবলি গামের মতো। এবার একটু কেটে নিই এটা। দেখি আর একটু নিচে করে দিই, তাহলে আমি আরও ঢোকাতে পারি। কেটে দিই আবার। এবার এটা টাইটলি করে বন্ধ করে দিই, তারপর শেক করে নিই। এবার দেখো, এই ফার্স্ট ওয়ানটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো
এটা খুব সুন্দর দেখতে লাগছে আর এটা পিঙ্ক কালার, সো আমি আরও দিতে চাই কারণ আমার বন্ধুরা একটু ভালোবাসে স্লাইম, দেখেছি কমেন্টসে। যদি তোমার বন্ধুরা ভালোবাসে স্লাইম, তাই তোমরাও এরকম বানাও যেমন আমিও বানাচ্ছি। এটা তো সুন্দরই। তারপর এরকম একটু নিচে, তারপর আবার এবার এটা তো ফুল হয়ে গেছে, আবার নিচে করতে হবে। তারপর আবার, তারপর আবার, বাবা আমি কি করে করবো যদি এরকম হয়? আমাকে তো কিছুতেই আমাকে আমাকে লুজ করতে দেবে না। দেখো এবার এই যে এই স্লাইমটা এরকম করে টেনে এরকম ছিটতে হবে। সো এরকম এরকম করে ছোট ছোট করে করতে হবে যেন ঢোকে যায় এখানে। অনেকটা তো বেরিয়ে গেছে কিন্তু স্টিল আমি ট্রাই করছি আমার রেসটা যেন না বের হতে হয় আর পুরোটাই ঢোকে যায়। আর তো আমার বন্ধুরা তো একটা আমাকে এই ছোট ব্যাগটা দিয়েছে, যদি ছোট ব্যাগ দেয় তা আমি কী করে করবো? হয়তো ছোট ব্যাগ দেখো, কিন্তু আমি কি করে করব? তাই দেখি আমি কি করব। এই লেফট ওভার পিঙ্কটা যেটা পড়ে আছে, দেখো এই লেফট ওভার পিঙ্কটা যেটা পড়ে আছে, আমি ওইটা নিয়ে একটু খেলবো বাড়িতে যখন এইটা হয়ে যাবে। ও যদি না ঢোকে দেখি। সো এইগুলো ঢুকছে না তো, ঠিক আছে বন্ধ করতে হবে, বন্ধ বন্ধ। এই যে এবার দেখো আমার এটা হয়ে গেছে। এবার লাস্ট টাচ যেটা দেওয়ার আছে হচ্ছে এইটা, এইটার এই স্টিকার্স গুলো। খুব সুন্দর স্টিকার্স, যেগুলো যেগুলো পিঙ্ক আছে সেইগুলোই দেব। এখানে স্ট্যাম্প ই ই ও পিঙ্ক বেরিয়ে যাচ্ছে। এই যে এরকম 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 টাইটলি। তারপরে এইটাও পিঙ্ক আছে, সো আমি এইটাও নিচ্ছি। আর দেখি কি কি পিঙ্ক আছে। পিঙ্ক তো শেষই হয়ে গেছে অলরেডি, এত তাড়াতাড়ি। সো আমি একটু একটু করে অন্য কালার দিও, পিঙ্ক পিঙ্ক রেড রেড এরকম করে দিও।
পরে এবার একটু ইয়েলো। ঠিক করে বস, পড়ে যাবি নয়তো ভাই। ঠিক করে বস। আর একটু দিলে তাহলে ব্যাস হয়ে যাবে। এরকম তারপরে এরকম ব্যাস। এবার চেপে জায়গায় চেপে দিলে ব্যাস করি। এবার দেখো সবাই, এটা আমার স্কুশি হয়ে গেছে। এবার চেয়ারটা দেখে টেনে নেবো বস ঠিক করে। কিরকম মা ভালোবাসে। ও আমার জাজ। ভাই অন্যগুলো আমি নেক্সট দিনে করে দেবো, এটা আমার চেয়ারটা বন্ধুর টেনে জন্য, বস। আর অন্যগুলো আমার বন্ধুর জন্য আর আমার জন্য। দেখি দিই। বাহ, এর মধ্যে কি ঢুকিয়েছিস এটা? এর মধ্যে আমি স্পঞ্জ ঢুকিয়েছি হ্যাঁ। আর বিটস ঢুকিয়েছি। এটা বেরিয়ে যাচ্ছে তো, এটা স্টেপল করে দিতে হবে। স্টেপলারটা নিয়ে আমি করে দেবো। হ্যাঁ, হ্যাঁ আমি কিন্তু খুব সুন্দর হয়েছে, নিয়ে আয়। দে আমাকে দে, আমি স্টেপল করে দিচ্ছি। স্টেপল করে দিলে কি হয় বলতো, বেরোবে না, বুঝেছিস? এইবারে যেটুকু বেরিয়ে গেছে এক্সট্রা, এটাকে বাদ দিয়ে দেখ। Isn't it look nice now? ইয়েস। দেখো তোমরা, বানিয়েছে স্কুইশি টয়েস। এগুলো আজকাল নাকি খুব চলছে। এইটা আমাদের হোমমেড বানানো হচ্ছে। আর এটার মিনিং তো হচ্ছে যে এইগুলো কিনলে তাই তোর টাকা নষ্ট হবে। সো এইগুলো বানালে তোমার বাড়িতে, তাহলে তাই তোমার টাকা নষ্ট হবে না। ও তাই বুঝি। হ্যাঁ। সুইট, ভেরি নাইসলি মেড, ওয়েল ডান। নেক্সট দিনে আমরা নেক্সট স্কুইশি বানাবো আমাদের বন্ধুর জন্য আর আমার জন্য। এটা কার জন্য বানিয়েছি? এটা আমার জন্য, আর নেক্সট দিনে সানভির জন্য বানাবো। ঠিক আছে, তাহলে কালকে বানিয়ে নেবে। হ্যাঁ। ঠিক আছে।